আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেক দিন যাবতই আসলে অনেকে আমাকে কমেন্ট করছেন, মেসেজ দিচ্ছেন যে ইন্টেলের একটা পিসিতে। তো আজকে আমরা চেষ্টা করেছি Core i5 10 জেনারেশন দিয়ে একটা পিসি বিল্ড করার জন্য, একদম ফুল সেটআপ, ফুল হোয়াইট বিল এবং সাথে কিন্তু দারুণ একটা গিফট রয়েছে ভিউয়ার্স, যারা আসলে খুব সীমিত সময়ের জন্য, এটা কিন্তু ঈদের একটা অফার বলতে পারেন। যারা ইন্টেল লাভার আছেন, আমি নিজেও কিন্তু ইন্টেল পছন্দ করি, যারা ইন্টেল লাভার আছেন তারা কিন্তু চাইলে এই প্যাকেজটা এই সময় নিয়ে নিতে পারেন খুব কম বাজেটের ভিতরে। তো ফার্স্টলি আমি বলে দিই ছেড়ে দিয়ে আসলে কি কি কাজ করতে পারবেন ভিউয়ার্স। মোটামুটি ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স ডিজাইনের যত কাজ রয়েছে, আপনারা যারা একটু গ্রাফিক্সের কাজ করেন অথবা গেমস খেলতে পছন্দ করেন, টুকটাক গেমস থেকে শুরু করে ফ্রি ফায়ার, পাবজি, GTA 5 এর মতো যে গেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু আপনারা স্মুথলি খেলতে পারবেন এই প্রসেসরটা দিয়ে ভিউয়ার্স। আমরা ফার্স্টে চলেছি প্যাকেজ। এখানে হচ্ছে Core i5 10 জেনারেশন একটা প্রসেসর, যেটা 10400 মডেলের একটা প্রসেসর ভিউয়ার্স। মাদারবোর্ড হিসেবে রয়েছে খুব দারুণ একটা মাদারবোর্ড, MSI H510 510 একটা মাদারবোর্ড, 10 জেনারেশন, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাশাপাশি ভিউয়ার্স এখানে আমরা একটা দারুণ চেঞ্জ এনেছি। এখানে আমরা কিন্তু 128 দিচ্ছি না, 256 দিচ্ছি না, এখানে আমরা দিয়ে দিচ্ছি 512 একটা SATA SSD ভিউয়ার্স। আপনারা কিন্তু চাইলে NVMe নিতে পারবেন। আমরা বাজেটে রাখার জন্য এখানে 512 GB স্টোরেজ অ্যাড করেছি, যাতে আপনি স্পিডটা 10x বেশি পান। পাশাপাশি র্যাম রয়েছে ভিউয়ার্স কিংসম্যান ব্র্যান্ডের একদম হোয়াইট কালার র্যাম, যেহেতু হোয়াইট বিল আমরা ফুল একটা হোয়াইট কালার র্যাম দিচ্ছি, 8GB DDR4 32 মেগাহার্টজ একটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ র্যাম। পাশাপাশি ভিউয়ার্স এখানে আমরা পাওয়ার সাপ্লাই জায়গা দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ওভার ব্র্যান্ডের 350 ওয়াটের জেনুইন একটা পাওয়ার সাপ্লাই, 2 বছরের অফিসিয়াল একটা ওয়ারেন্টি রয়েছে ভিউয়ার্স। পাশাপাশি এখানে মনিটর দেখতে পাচ্ছেন খুবই দারুণ, ACS ব্র্যান্ডের খুবই দারুণ একটা মনিটর, ফুল এইচডি একটা মনিটর ভিউয়ার্স, 100 হার্টজ IPS একটা মনিটর পেয়ে যাচ্ছেন এবং স্ট্যান্ডটাও কিন্তু খুবই দারুণ। এবং এখানে কেস যেটা রয়েছে সেটা হচ্ছে ওভার ব্র্যান্ডের ইনফিনিটি একটা কেস ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হচ্ছে, খুব কম্প্যাক্ট। এটা চাইলে আপনারা কাস্টমাইজ করেও নিতে পারবেন, আপনারা চাইলে 5 ফ্যান, 7 ফ্যান, 6 ফ্যান যে কোনো কেস কাস্টমাইজ করে নিতে পারেন। আমরা এটা বাজেটের মধ্যে এটা দিয়েছি। পাশাপাশি এখানে কিবোর্ড এবং মাউস রয়েছে হোয়াইট কালারের, 8GB কিবোর্ড এবং মাউস কম্বো, এবং হেডফোনটা আপনার এই প্যাকেজের সাথে ফুল ফ্রি রয়েছে। এই ফুল প্যাকেজটা ভিউয়ার্স আপনারা পিসি এক্সপ্রেস থেকে ঈদের আগে আসলে ঈদ অফারে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকায় ভিউয়ার্স। আমরা এখানে সবকিছু আপনাকে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে দেবো। আপনারা যদি এখানে এসে বিল করেন, আমরা আপনার সামনে সেট আপ করে দিয়ে দেবো। আপনি যদি ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে নিতে চান, সেক্ষেত্রে আমরা কিন্তু চাইলে কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার নিতে পারবেন। লোকেশনটা বলেছি ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিডি ভবনের লেভেল 3, শপ নাম্বার হচ্ছে 312 313 পিসি এক্সপ্রেস। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।